আসসালামু আলাইকুম, নিশাস ক্রিয়েশনে আপনাদেরকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি দুধ ডিম দিয়ে ব্রেডের একটি রেসিপি। তো আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এখানে একটি ডিম নিয়েছি। আমি একটি ডিম নিয়েছি এই জন্যই যে আমি আজকে 4টি ব্রেড দিয়ে এই রেসিপিটি তৈরি করব, সেই জন্য আমার লাগবে একটি ডিম। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি এবং দুধটি আমি আগে জাল করে রেখে দিয়েছিলাম এবং ঠান্ডা করে নিয়েছি। তো আমি দুধ এবং ডিম একই পাত্রে নিয়ে নিচ্ছি এবং আমি এখন দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 চা চামচ চিনি ব্যবহার করেছি, কারণ আমি যেই ব্রেডটি নিয়েছি সেই ব্রেডের টেস্ট মিষ্টি, যার কারণে আমি 2 চা চামচ চিনি নিয়েছি। এখন আমি দারচিনি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে, কারণ এখানে বেশি দারচিনি দিলে একটা গন্ধ বের হবে দারচিনির, যার কারণে টেস্ট ভালো আসবে না। আর অবশ্যই এখানে দারচিনি দিতে হবে, তাহলে ডিমের যে একটি গন্ধ আছে সে গন্ধটিও থাকবে না। তো আমি এখানে খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। তো আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলোয় এবং এখানে আমি কিছুটা তেল দিয়েছি, রেগুলার রান্নার তেল। চুলার আঁচটা এভাবে রেখে আমি ব্রেডগুলো ফ্রাই করব। তো দুধের যে মিশ্রণটি ছিল সেখানে আমি ব্রেডগুলো দিয়ে চুবিয়ে ভিজিয়ে নিব। ব্রেডটি আমি আস্তে আস্তে ভাজবো এবং ব্রাউন কালার করে ফেলব। তো দেখুন ব্রেডটি কত সুন্দর ব্রাউন কালার হয়েছে। খুবই আস্তে আস্তে ভাজতে হবে, 2 পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, তাহলে এরকম সুন্দর একটি কালার চলে আসবে। এই ব্রেডটি আসলে তাদের জন্যই যে সকল বাচ্চারা দুধ ও ডিম খেতে চায় না। আমার বাচ্চা যেরকম দুধ ও ডিম একদমই খেতে চায় না, যার কারণে আমি এই রেসিপিটি প্রায় করি। এতে কি হয়, আমার বাচ্চা দুধও খেতে পারছে এবং ডিমও খেতে পারছে একটি রেসিপিতে। আর যে সকল বাচ্চারা দুধ ডিম খেতে চায় না তাদেরকে এভাবেই রেসিপি করে ডক্টর সাজেস্ট করে খাওয়ানোর জন্য। তো আমি এভাবেই ফলো করে আমার বাচ্চাকে দুধ ডিমের বিভিন্ন রকম রেসিপি করে আমার বাচ্চাকে দিয়ে, আমার বাচ্চাও অনেক মজা করে এই সমস্ত খাবারগুলো খেয়ে ফেলে। এছাড়াও আমি অফিস করি, অফিস থেকে বাসায় এসে তাড়াহুড়ো করে আমাকে নাস্তা বানাইতে হয়, যার জন্য খুব শর্ট ওয়েতে যে সকল নাস্তাগুলো বানানো যায় আমি সেগুলোই বানিয়ে ফেলি। তো আমার ব্রেড এখানে রেডি, আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি এবং এখানে সাজিয়ে রেখেছি। তো আজকে এই ছিল আমার ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ।